ওয়েলকাম টু অক্টাটেক। অক্টাটেকের আজকের এই পর্বে আমরা দেখাবো এমআই নোট 10 লাইটের ডিসপ্লে রিপ্লেসমেন্ট। আপনারা দেখতে পারতেছেন যে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লেটা পরিবর্তন করা দরকার। তো কিভাবে ডিসপ্লে পরিবর্তন করতে হয় স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ টিউটোরিয়াল আজকে আমরা এই ভিডিওতে নিয়ে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। °C তাপমাত্রায় রেখে মোবাইলটি হিট স্টেশনের উপর অন্ততপক্ষে 5 মিনিট রেখে দিতে হবে গরম হওয়ার জন্য, যাতে ব্যাকশেলটা আমরা আলতোভাবে আস্তে আস্তে খুলে নিতে পারি। আমাদের হিট দেওয়া শেষ। এখন ব্লেড ও এক্সরে পেপারের সাহায্যে আমরা আস্তে আস্তে করে ব্যাকশেলটা খুলে নিব। ব্যাকশেলটা খোলার সময় লক্ষ্য রাখতে হবে ব্যাকশেলটা যেন ভেঙে না যায়, কারণ এই ব্যাকশেলটা কাচের ব্যাকশেল। একটু জোরে প্রেশার দিলে ব্যাকশেলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি সাজেস্ট করব আস্তে আস্তে করে ব্যাকশেল খুলতে। দেখুন আমি কিভাবে ব্যাকশেলটা খুলছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে আস্তে আস্তে ব্যাকশেলটা খুলতে। খুব জোরে প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে খুললেই ব্যাকশেলটা সুন্দরভাবে খুলে বের হয়ে আসবে। দেখতেই পারছেন আমাদের ব্যাকশেলটা কিন্তু খোলা শেষ এবং ব্যাকশেলটা কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই আমরা খুলতে পেরেছি। বডির ওপরে কিছু ময়লা আছে, আমরা ওপরের ময়লাটা পরিষ্কার করে নিব। আমাদের ময়লা পরিষ্কার করা শেষ। এখন স্ক্রু ড্রাইভারের সাহায্যে আমরা সবগুলো স্ক্রু খুলে নিব। আমাদের সবগুলো স্ক্রু খোলা শেষ। এখন আমরা মোবাইলের আপার শেলটা রিমুভ করে নিব। আপার শেল রিমুভ করার পরে বিভিন্ন ধরনের কানেক্টর, যেসব আপার শেল খোলার পরে কানেক্টর রিমুভ করতে হয়, না হলে মাদারবোর্ড বের করতে গেলে দেখা যায় মাঝে মধ্যে এই কানেক্টরগুলো ছিঁড়ে যায়, রিবন ছিঁড়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আমরা দেখব যে কি আমাদের খুলে নেওয়া প্রয়োজন মাদারবোর্ডটা রিমুভ করার জন্য। তো প্রথমেই আমরা সেন্সরের যে লাইনটি মাদারবোর্ডের থেকে সেন্সরে গেছে ওই রিবনটা খুলে নিব। ওই রিবনটা খুলে নেওয়ার পরে নিচে প্রাইমারি যে ক্যামেরাটা আছে ছোট, ওটা আমরা খুলে নিব এবং পরবর্তীতে আমরা উপরে যে সেলফি ক্যামেরাটা রয়েছে ওইটা আমরা খুলে নিব। ডিসপ্লে কানেক্টর ও পাওয়ার বাটন, ভলিউম বাটনের যে রিবনটা রয়েছে, ব্যাটারি কানেক্টর, এগুলোও খুলে নেওয়া প্রয়োজন মাদারবোর্ড খোলার জন্য। তো এগুলো খোলার সময় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে যেন কোনো রিবনের কোনো ক্ষয়ক্ষতি না হয় বা কোনোটাই ছিঁড়ে না যায়। মাদারবোর্ড খুলে নেওয়ার জন্য এই মুহূর্তে সিম ট্রেটা খুলে নেওয়া খুবই প্রয়োজন। আমরা সিম ট্রেটা খুলে নিচ্ছি। সিম ট্রেটা না খুলে মাদারবোর্ড খুলতে গেলে কিন্তু সিম চেম্বারের ক্ষতি হয়ে যেতে পারে বা ক্ষতি হয়ে যাবে। এখন আমরা সেলফি ক্যামেরাটা তুলে নিলাম। সেলফি ক্যামেরার নিচে একটা স্ক্রু আছে, এখন এই স্ক্রুটা খুললেই মাদারবোর্ডটা আপনি বের হয়ে আসবে। এরপরে নেটওয়ার্কের একটা তার আছে, ওইটা আমরা খুলে নিব, তাহলে মাদারবোর্ডটা বের হয়ে চলে আসবে। দেখেন মাদারবোর্ডটা সুন্দরভাবে আপনি খুলে চলে এসেছে। এখন নেক্সট স্টেপে আমরা মোবাইলের সম্পূর্ণ ডিসপ্লেটা খোলার চেষ্টা করব।
80°C তাপমাত্রায় হিট স্টেশনটা রেখে তার উপরে মোবাইলটা বসিয়ে দিতে হবে কমপক্ষে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমরা মোবাইলটা ডিসপ্লে খুলতে পারবো। এখন আমরা ডিসপ্লেটা খুলবো। তো যেহেতু ডিসপ্লেটা নষ্ট ডিসপ্লে, আমরা কোনো ধরনের মায়া দেওয়া না করে ডিসপ্লেটা খুলবো। নষ্ট ডিসপ্লে মায়া দেওয়া করে কোনো লাভ নাই, তাই যেইভাবে পারবো আমরা ডিসপ্লেটা খুলে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন অতি কষ্টের পরে আমরা ডিসপ্লেটা খুলতে পেরেছি শেষমেশ। তো যাই হোক, যেহেতু এটা নষ্ট ডিসপ্লে, এত ভয় পাওয়ার কিছু নেই, ডিসপ্লেটা খুলে নিয়েছি। নেক্সট স্টেপে আমরা বডিটা সুন্দরভাবে টুইজার দিয়ে পরিষ্কার করে নিব। এতে করে আমাদের নতুন ডিসপ্লেটা আমাদের এই মোবাইলের বডির সঙ্গে সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে, এবং সুন্দরভাবে ফিটিং করতে পারলে পরবর্তীতে কেউ বুঝতেও পারবে না যে একটা ডিসপ্লে ফিটিং হয়েছে। তো বডি পরিষ্কার করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ আমি মনে করি। এখন ডিসপ্লেটা লাগানোর জন্য আমরা যেভাবে মোবাইলটা ডিসঅ্যাসেম্বল করে নিয়েছিলাম অনুরূপভাবেই আবার অ্যাসেম্বল করে নিতে হবে। আমাদের মোবাইলের মাদারবোর্ড বা অন্যান্য অংশগুলো মোবাইলের সঙ্গে অ্যাসেম্বল করা হয়ে গেছে। এখন মোবাইলের উপর আঠা দেওয়ার পালা। আমরা কালো আঠা ব্যবহার করব এখানে। সুন্দরভাবে কালো আঠাটা ফ্রেমের উপর বসিয়ে দিব এবং 3 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। 3 মিনিট পরে, আঠা দেওয়ার 3 মিনিট পরে আমরা ডিসপ্লেটা ফ্রেমের উপর সুন্দরভাবে বসিয়ে দিব। আমরা ডিসপ্লেটা বসিয়ে দিচ্ছি ফ্রেমের উপরে, সুন্দরভাবে বসিয়ে দিব। আঠাগুলো যেন চারপাশে সুন্দরভাবে বরাবর বসে, এদিকে খেয়াল রাখতে হবে। আমরা সুন্দরভাবে ডিসপ্লেটা বসিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমরা ডিসপ্লেটা বসালাম। এই ডিসপ্লেটার আঠা একবার শুকায় গেলে এবং পরবর্তীতে সুন্দরভাবে যদি ক্লিন করে দেওয়া যায়, কেউ ধরতেও পারবে না যে এখানে কোনো ডিসপ্লে লাগানো হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমরা ডিসপ্লেটা লাগাইলাম। তো ডিসপ্লে কানেক্টরটা মাদারবোর্ডের সাথে আমরা এখন কানেক্ট করে দিব।
এখন মোবাইলটি সম্পূর্ণ অ্যাসেম্বল করার পালা। এই কারণে আমরা মোবাইলের ওপরে যে সেন্সরের সঙ্গে মাদারবোর্ডে যে রিবনটা আছে ওটা লাগিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে নিচে প্রাইমারি ক্যামেরা এবং ওপরে যে সেলফি ক্যামেরা আছে ওটাও লাগিয়ে নিব এবং উপরে আপার শেলগুলো লাগিয়ে নিব। তারপরে আস্তে আস্তে যেমন স্ক্রুগুলো আমরা খুলে নিয়েছিলাম স্ক্রু ড্রাইভারের সাহায্যে, তেমনি স্ক্রু ড্রাইভারের সাহায্যে আপার শেলের উপরে সবগুলো স্ক্রু আমরা লাগিয়ে দেব। তাহলেই আমাদের মোবাইলটা সম্পূর্ণ অ্যাসেম্বল করা শেষ হয়ে যাবে। তো দেখতে থাকুন আমরা মোবাইলটা কীভাবে অ্যাসেম্বল করি। ডিসপ্লেটা বডির সঙ্গে আঠা দিয়ে বসানো শেষ। এখন একে একে আমরা ডিসপ্লের আপার শেল, ক্যামেরা বা ক্যামেরার প্রোটেক্টর উপরে যা যা আছে সুন্দরভাবে সবগুলো আবার স্ক্রু দিয়ে উপরে লাগিয়ে নিব। এখন ব্যাকশেল লাগানোর জন্য আমরা মোবাইলের পেছনে চারিপাশে সাদা আঠা ব্যবহার করব, যেহেতু ব্যাকশেলটা সাদা। তাই আমরা এখানে পানি কালারের আঠা ব্যবহার করব, সাদা আঠা নয়, পানি কালারের আঠা ব্যবহার করব। তো পানি কালারের আঠা লাগানোর পরেও বরাবরের মতো 3 মিনিট আমরা অপেক্ষা করব এবং 3 মিনিট পরে আমরা ব্যাকশেলটা বসিয়ে দিব। হয়ে গেল আমাদের ডিসপ্লে রিপ্লেসমেন্টের কাজ শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের উৎসাহ বাড়ানোর জন্য। আপনার মোবাইলে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে এবং আপনি যদি আমাদের দিয়ে সার্ভিসিং করাতে চান, তাহলে আমাদের লিঙ্কে ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ফিঙ্গারপ্রিন্টটা চেক করে নিব যে ফিঙ্গার ঠিক আছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফিঙ্গার ঠিক আছে। তো আমাদের সম্পূর্ণ কাজ আশা করি শেষ। ডিসপ্লেতে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো সার্ভিসিং ভিডিও নিয়ে। টিল দেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।